আজ বানাচ্ছি কর্ন পাকোড়া, যেটা বানানো খুবই সহজ এবং খেতেও খুবই টেস্টি আর ক্রিস্পি। বিকেলে চায়ের সাথে যদি কোনো স্ন্যাক্স খেতে ইচ্ছে করে, তাহলে চিকেন পকোড়া, আলুর চপ বা বেগুনির জায়গায় এই কর্ন পাকোড়াটা ট্রাই করতে পারেন। আপনার খুবই ভালো লাগবে। কোনো রকম ঝামেলা ছাড়াই শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র 10 মিনিটে তৈরি করে টেবিলে সার্ভ করতে পারবেন। মার্কেটে এখন প্রচুর ভুট্টা পাওয়া যাচ্ছে, সেগুলো ছাড়িয়ে নিয়েও করতে পারেন। আবার ছাড়ানো কর্ন দিয়ে করলে তো সময় আরও কম লাগবে। কর্নের সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, লাল লঙ্কার গুঁড়ো, ধনেপাতা কুচি, নুন, বেসন, কর্নফ্লাওয়ার মিশিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। কোনো রকম জল দেওয়ার প্রয়োজন পড়বে না, আর যদি দিতে হয় তাহলে খুব সামান্যই দেবেন। তারপর ছোট ছোট বড়ার আকারে গড়ে ডুবো তেলে মিডিয়াম টু হাই ফ্লেমে সোনালি করে ভেজে নিলেই রেডি কর্ন পাকোড়া। ইনগ্রেডিয়েন্টস তেমন কিছুই না, সিম্পল বেসন, সিম্পল মশলা আর মাইন্ড ব্লোয়িং টেস্ট।